দর্শক চলে আসলাম হচ্ছে গ্রির অথরাইজড ডিলার কোকারিস পার্ক। আর কোকারিস পার্কের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিট পাশেই হচ্ছে কিন্তু কোকারিস পার্ক। আর কোকারিস পার্ক থেকে আজকে আমি আপনাদেরকে গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। এগুলো 2024 সাল উপলক্ষে কোনো অফার আছে কিনা সেগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলবেন হচ্ছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো ভাইয়া অনেক ভালো আছি। ভাই আমি এখানে স্ক্রিনে দুইটা জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পোর্টেবল এসি আর উপরেরটা কি ভাই? আসলে এটা হচ্ছে এসি, আচ্ছা এটা হচ্ছে কুলার। আচ্ছা, ওই হচ্ছে এটা হচ্ছে কুলার। হ্যাঁ, ওকে। অনেকে দেখা যাচ্ছে যে বলে যে কুলার কিনলে রুম ঠান্ডা হবে, এসির মতো রুম ঠান্ডা করবে, এই সেই। আসলে কুলার হচ্ছে জাস্ট একটা ফ্যান যেখানে শীতল বাতাস দিবে, আচ্ছা আর এটা হচ্ছে একটা এসি যেটা রুম ঠান্ডা করবে। ওকে। দুইটা জিনিস আলাদা, পাশাপাশি রাখার উদ্দেশ্যই ছিল অনেকে কুলার এবং এসির মধ্যে একটা গ্যাপ আছে যেটা বুঝতে পারে না। আচ্ছা বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে বিজ্ঞাপনটা দেখছেন তাদের উদ্দেশ্যই বলছি। অনেকে অনলাইনে এই ধরনের কুলার অর্ডার করে থাকেন, মনে করেন হয়তো কুলার কিনলে রুম এসির মতো ঠান্ডা হবে। আসলে এটা কখনোই সম্ভব না। একটা কুলারের কাজ হচ্ছে বাতাস দেওয়া, ঠান্ডা বাতাস দেওয়া, এবং একটা এসির কাজ হচ্ছে রুমটাকে ঠান্ডা করা। ঠান্ডা করা। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে চমৎকার। রেফ্রিজারেশন সিস্টেম, আর এটা হচ্ছে ফ্যান সিস্টেম। দুইটা প্রোডাক্টের মধ্যে রাত আর দিন পার্থক্য আছে। ওকে আজকে আমরা কথা বলছি গ্রি ব্র্যান্ডের এক টনের পোর্টেবল এসি নিয়ে। বিশেষ করে এই এসি গুলো কাদের জন্য সেটাও বলি। অনেকেই আছেন ঢাকা শহরে হোস্টেলে থেকে পড়ালেখা করেন, কিন্তু বাড়িওয়ালার পারমিশন না থাকার কারণে সেখানে আপনি একটা এসি সেট করতে পারছেন না। 5 জন 6 জন মিলে অনেকে ফ্ল্যাট নিয়ে থাকছেন, কিন্তু একটা ফ্ল্যাটে একটা এসি লাগানোর ব্যবস্থা নাই। তাদের জন্য করণীয় কি? আবার তারা অনেকে চাইলে আছেন আবার কোয়ার্টারে আছেন। কোয়ার্টারে আছেন, আচ্ছা সরকারি সেক্টরের কোয়ার্টার গুলাতে অনেক জায়গাতেই পারমিশন নাই ওয়াল ভেঙে এসি লাগানো। তাদের ওকে। জন্যই মূলত পোর্টেবল এসি। আর আমরা কিন্তু নিয়ে আসছি গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি, যেটা কিনা আপনার 100 স্কোয়ার ফিট আপনার রুম খুব সুন্দরভাবে ঠান্ডা করতে পারবে। কত স্কয়ার ফিট বললেন এটা ভাই? 100 স্কোয়ার ফিট। আচ্ছা 100 স্কয়ার ফিট জি, পর্যন্ত কিন্তু কভার করবে এবং ভিউয়ার্স। এটা ওকে বিটিউ হচ্ছে 12,000 বিটিউ। ওকে। খুব সুন্দরভাবে এটা ঠান্ডা করতে পারবে। এটার চমৎকার। মধ্যে চাকা আছে, এটা ওকে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় সুন্দরভাবে ক্যারি করে মানে নিয়ে মুভ যেতে অন পারবেন। করা যাবে, মানে মুভ এক অন রুম করা থেকে যাবে, অন্য রুমে এক সহজে রুম ক্যারি থেকে করা আপনি যাবে। অন্য রুমে খুব সহজে ক্যারি করতে পারবেন। ওকে এবং এটা কিন্তু নরমাল একটা 1 টন এসির কাজ করবে। এটার চমৎকার। মধ্যে আমি একটু দেখিয়ে দেবো, পিছন সাইডটা দেখেন, এখানে কন্ডেন্সার রয়েছে। উপরেরটা হচ্ছে ইনডোর ইউনিট, ওকে নিচেরটা হচ্ছে আউটডোর ইউনিট। আচ্ছা এই জায়গাটাতে একটা এক্সস্ট পাইপ আছে, যে পাইপটার মাধ্যমে গরম বাতাসটা রুমের বাইরে বের করে দিবে, ওকে আর ওকে। সেটা আপনি জানলা দিয়ে বের করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা আমরা কিভাবে আসলে অপারেট করব আচ্ছা, ভাইয়া? এটা খুব সহজে অন অফ করা যায়, এটার সাথে রিমোট আছে এসির মতো। তারপর আমি এটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এসিটা, আমি এখানে প্রেস করব, প্লাগটা প্লাগ ইন করে আচ্ছা দেখাচ্ছি। ওকে, আমরা আপনাদেরকে প্লাগ ইন করে একদম সরাসরি কিন্তু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে আসলে অপারেট করা হয়। ওকে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে 1 টনের পোর্টেবল কিন্তু এসি ভিউয়ার্স আবারও বলছি দেখিয়ে এই যে দিচ্ছি। দেখেন, ওকে এটা অন করলাম, ওকে এটা অন করার সাথে সাথে এটা লাইনটা চলে আসলো। ওকে। এই যে দেখেন ঠান্ডা বাতাস অলরেডি শুরু হয়ে গেছে। ওয়াও, অলরেডি কিন্তু একটা শীতল কিন্তু একটা বাতাস কিন্তু ভিউয়ার্স আমাদেরকে দিচ্ছে। এদিক দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাবে এবং ওকে এদিক দিয়ে ওকে, ঠান্ডা মানে বাতাস পিছন যাবে। দিক দিয়ে হচ্ছে গরম বাতাসটা বের হবে আর সামনের দিক দিয়ে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাসটা বাতাসটা বের কিন্তু হবে। দিয়ে দিবে। জি, ওকে, আমরা আবার হচ্ছে একটু প্লাগ ইন করে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে ভিউয়ার্সরা ক্লিয়ারলি বুঝতে পারবে। এই যে দেখেন এটা চলতেছে। এই জায়গায় আমি মোড দেখাচ্ছি, এটা হচ্ছে ওকে কুলিং মোড, আচ্ছা এটা ড্রাই মোড, এটা ফ্যান মোড। ওকে এখান থেকে আপনি একটা একটা করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আচ্ছা আছে? ওকে। অপশন আছে। কুল ড্রাই ফ্যান এটা এগুলোর দেখেন, একটু এটা আমাদের টেম্পারেচার, এটা আইডিয়াটা বলবেন ভাইয়া? টেম্পারেচার আছে 16 থেকে, ওকে। ঠিক আছে? এখানে আরো অপশন আছে, যেটা ফ্যান মোডে প্রেস করলে লো, মিডিয়াম, মিডিয়াম, হাই, হাই এবং অটো। অটোমেটিক সিস্টেম। অটোমেটিক দিলে সে নিজে নিজে নিয়ন্ত্রণ হবে। ওকে এবং এখানে আলাদা করে স্লিপ মোড আছে, এখানে আলাদা করে টাইমার আছে, আপনি এটা চেঞ্জ করতে পারবেন। রুম বেশি ঠান্ডা হয়ে গেলে টেম্পারেচার আপনি এখান থেকে কমাতে বাড়তে পরিবর্তন করতে পারবেন। পারবেন। জি, ওকে ঠিক আচ্ছা, আছে। কুল ড্রাই ফ্যান এই জিনিসগুলোর একটু অপশনটা আচ্ছা, একটা এটা বুঝিয়ে দিবেন হচ্ছে ভাইয়া? মূলত ঠান্ডা, ওকে এটা হচ্ছে স্বাভাবিক, ওকে এবং এটা হচ্ছে নরমাল ফ্যানের বাতাস দিবে। চমৎকার, মানে তিনটা ফাংশন পেয়ে হ্যাঁ, যাচ্ছি। জি। আচ্ছা আচ্ছা ওকে, আমি সেক্ষেত্রে এটার বাতাসটাও একটু পলিথিনের মাধ্যমে এটা আপনাদেরকে এটা দেখিয়ে দিব। এটা তো আপনার কুলার না, আচ্ছা এটা হচ্ছে এসি। ওকে এর কাজ হচ্ছে রুম ঠান্ডা করা। ওকে এই রুমটাকে আপনার বাতাস দিয়ে ঠান্ডা করবে না, সে তার রেফ্রিজারেশন যে ক্ষমতা আছে, যে স্কোয়ার শেপ যে জায়গাটুকু, ওকে এই জায়গাটুকু সে ঠান্ডা করবে। আচ্ছা, চমৎকার এখানে বিষয় হচ্ছে 12,000 বিটিউ ব্যবহার করা হয়েছে কম্প্রেসার। ওকে, এটার মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনারা এক রুম থেকে অন্য রুমে পর্যন্ত কিন্তু আপনারা এটা ক্যারি খুব করতে পারবেন। সুন্দরভাবে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করে নিয়ে ব্যবহার করতে আচ্ছা ওকে, পারবেন। আপনার রান্নাঘরে গরম লাগছে, আপনি রান্নাঘরে নিয়ে যেতে পারেন, মানে যেখানে মন চায় সেখানে কিন্তু আপনার এটা সহজে কিন্তু নিয়ে যেতে পারবেন আর কি। ওকে, এটা হচ্ছে আমরা 1 টনের কিন্তু আমরা ভিউয়ার্স এসি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আর এটার বাতাসটাও কিন্তু একদম শীতল কিন্তু একটা বাতাস পাচ্ছি। চমৎকার। এটা যে এখান থেকে আমি অফ করে দিলাম, ওকে এটা অফ হয়ে যাবে। এবং চমৎকার। এটা এখানে যেরকম ডিসপ্লে আছে, ওকে এটার সাথে একটা রিমোট থাকবে এসির রিমোটের মতো, সেটার মাধ্যমে আপনি এটা
চালাতে পারবেন। মানে আমি শুয়ে বসে এটা আমি জি, কন্ট্রোল করতে পারবো। এবং এটার সাথে এক্সস্ট পাইপ রয়েছে, এই যে ওকে, এরকম এক্সস্ট পাইপ থাকবে। এটা কত ফিটের পাইপ ভাইয়া? এই পাইপটা টানলে 7 ফিট লম্বা হবে। আচ্ছা, এবং এটা দেখা যাচ্ছে আপনি জানালা দিয়ে আউট করে দিবেন, জানালা দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাবে। চমৎকার। ঠিক আছে, এটা যাবতীয় অ্যাকসেসরিজ এটার সাথেই দেওয়া আছে, বাড়তি কিছু আপনাকে কিনতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সকল কিছুই মানে দেওয়া থাকবে। জি, সকল কিছু দেওয়া থাকবে। এবং এটা দেখেন আর সাইড এটার দিয়ে, ভিতরে মোটরটা কি ভাইয়া? কোনটা? এটা সম্পূর্ণ কপার কন্ডেন্সার, এবং আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার যে মোটরটা ব্যবহার করা হচ্ছে সেটাও 100% কপার কয়েল। ওকে। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাইয়া? এটা অফিসিয়ালি আপনার 1 বছরের কম্প্রেসার, 1 বছর পার্টস, এবং আফটার সেল সার্ভিস থাকবে 1 বছর। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর প্রাইসের বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করে আপনার দেবেন গ্রি ভাইয়া? কোম্পানি অফিসিয়ালি ভাবে এটার প্রাইস দিয়েছে ৫১,০০০ টাকা। আচ্ছা আপনি অফিসিয়ালি 1 টনের পোর্টেবল এসির প্রাইস ধার্য করা হয়েছে ৫১,০০০ টাকা। আচ্ছা আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা এটা এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র ৪৪,০০০ টাকা। আচ্ছা, কত রাখছেন? ৪৪,০০০। ৪৪,০০০ টাকা, সময়সীমা ৭ দিন। আচ্ছা, মাত্র 7 দিনের কিন্তু ভিউয়ার্স, আবার বলছি 7 দিনে কিন্তু একটা অফার থাকবে মাত্র ৪৪,০০০ টাকা। ৪৪,০০০ ৪৪,০০০ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই 1 টনের পোর্টেবল এসিটা কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আসলে অর্ডার করবো কিভাবে ভাইয়া? অর্ডার করার নিয়ম হচ্ছে, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেট। মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলে আসলেই আপনারা পেয়ে যাবেন কোকার স্পার্ক। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে এই বিজ্ঞাপনটা দেখছেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট দেখতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে আপনারা চাইলে এটা অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে দিই। আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে? ঢাকার বাইরে থেকে যারা নিবে সেক্ষেত্রে ২,০০০ টাকা অ্যাডভান্স করা লাগবে। আচ্ছা, ওকে। সেক্ষেত্রে ভিউয়ার্স যারা হচ্ছে ঢাকার আশেপাশে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা কিন্তু সরাসরি ওনাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। আর সেক্ষেত্রে যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটা কল করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।